হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? টেক মিঠু চ্যানেলের পক্ষ হতে আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটি ইলেকট্রিক কেটলি মেরামত করা যায় খুব সহজে অল্প সময়ের মধ্যে। ভিডিওতে যে ইলেকট্রিক কেটলি দেখতে পাচ্ছেন, এর সমস্যা এসি পাওয়ার পাচ্ছে না। এসি কানেক্ট না পেলে এর পানি হিট হবে না এবং এর কাজও হবে না। এই ইলেকট্রিক কেটলির হিটিং থার্মোস্টার নষ্ট হয়ে গিয়েছে। এই হিটিং থার্মোস্টার কিভাবে পরিবর্তন করা যায় তা আজকের ভিডিওতে দেখতে পারবেন। সঙ্গে থাকবেন টেক মিঠু চ্যানেলের। তো আমরা এই ইলেকট্রিক কেটলির নিচের যে কভার থাকে সেটি খুলে ফেললাম। এর ভিতরে দেখুন উপরে থেকে সুইচ কানেকশন এসেছে। সেই সুইচ কানেকশন প্রথমে আমরা পরীক্ষা করে দেখব যে এই ইলেকট্রিক কেটলির এসি কানেকশন কেন পাচ্ছে না। দেখুন সুইচটি পরীক্ষা করা হচ্ছে। এর উপরের সুইচটি ভালো আছে, মিটার শো করছে। সুইচ পরীক্ষা করার পরে এবারে আমরা পরীক্ষা করে দেখব এর হিটিং থার্মোস্টার সুইচ রয়েছে এর নিচে বডির সঙ্গে লাগানো। সেই হিটিং থার্মোস্টার সুইচটি আমরা মিটার দিয়ে মাপার পরে দেখলাম যে এই হিটিং থার্মোস্টার সুইচটি খারাপ। তাহলে বন্ধুগণ, আমরা সরাসরি হিটিং থার্মোস্টার সুইচটি খুলে নতুন একটি হিটিং থার্মোস্টার সুইচ লাগিয়ে দিব। তাহলেই এই ইলেকট্রিক কেটলিটি পুনরায় চালু হয়ে যাবে। দেখুন দুই হাতে দুটি হিটিং থার্মোস্টার রয়েছে। যে থার্মোস্টার সুইচটি নষ্ট সেটি আমরা বাদ দিয়ে দিলাম। এখন নতুন একটি হিটিং থার্মোস্টার সুইচ আবার পুনরায় এই ইলেকট্রিক কেটলিতে লাগিয়ে দেওয়া হচ্ছে। নতুন হিটিং থার্মোস্টার সুইচ লাগানোর পরে আমরা এসি কানেকশন দিয়ে দেখব এই ইলেকট্রিক কেটলিতে এসি কানেকশন পাচ্ছে কিনা। যদি এসি কানেকশন পায় তাহলে এর কার্যক্রম পুনরায় আবার শুরু হয়ে যাবে। বন্ধুগণ, হিটিং থার্মোস্টার সুইচটি লাগানো হয়ে গেল। বন্ধুগণ, এবার আমরা কানেকশন দেব। হিটিং থার্মোস্টারের দুই প্রান্তে দুটি জ্যাক লাগানোর জায়গা রয়েছে। সেই দুটি জ্যাক আমরা হিটিং থার্মোস্টারের সুইচের সঙ্গে সুন্দরভাবে টাইট করে লাগিয়ে দেব। যেহেতু এটি ডাইরেক্ট এসি কানেকশন, সেই জন্য কানেকশনগুলো আমরা খুব শক্তভাবে লাগিয়ে দেব যাতে স্পার্ক না করে, নড়াচড়া করে খুলে না যায়। এবারে আমরা কানেকশন দিয়ে দেখব হিটিং থার্মোস্টার লাগানোর পরে এই ইলেকট্রিক কেটলিতে এসি কানেকশন পাচ্ছে কিনা। দেখুন এসি কানেকশন দেওয়া হলো। পাওয়ার সুইচ দেওয়ার পরে এর ভিতরে যে ইন্ডিকেটর বাল্ব রয়েছে সেটি জ্বলছে। তার মানে বন্ধুগণ, এই ইলেকট্রিক কেটলিতে এসি কানেকশন পেয়ে গিয়েছে। এবারে আমরা এর পিছনে যে কভারটি রয়েছে সেটি আবার পুনরায় লাগিয়ে দিয়ে আপনাদের পানি গরম করে দেখাবো। দেখতে থাকুন টেক মিঠু চ্যানেল, সঙ্গে থাকবেন আমাদের। পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। এর পিছনে যে কাভারের সঙ্গে নাট লাগানো রয়েছে সেগুলো আমরা পুনরায় আবার লাগিয়ে দিচ্ছি। তো সবগুলি স্ক্রু আমাদের লাগানো শেষ। এবারে পরীক্ষা করার পালা। এসি কানেকশন পাওয়ার পরে এটি ঠিকমতো পানি হিট হচ্ছে কিনা
এবার ইলেকট্রিক কেটলিতে আমরা পানি দিচ্ছি আপনাদের সরাসরি পরীক্ষা করে দেখানোর জন্য। দেখুন এসি কানেকশন দেওয়া হলো, এটি 30 থেকে 45 সেকেন্ডের মধ্যেই পুরোপুরি পানি গরম হয়ে যায়। দেখুন কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরেই ইলেকট্রিক কেটলির ভিতর থেকে ধোঁয়া দেখা যাচ্ছে। এই ধরনের ইলেকট্রিক কেটলিতে খুব দ্রুত আপনারা পানি হিট করে ব্যবহার করতে পারবেন। দেখুন কয়েক সেকেন্ড পরে এর ধোঁয়া দেখা যাচ্ছে এবং ফুল হিট হয়ে যাওয়ার পরে এর পাওয়ার সুইচটি অটোমেটিক অফ হয়ে যাবে। ইন্ডিকেটর বাতির দিকে লক্ষ্য করুন বন্ধুগণ, এর নিচে যে ইন্ডিকেটর বাতি রয়েছে সেটি যখন অফ হয়ে যাবে তখন এর পাওয়ার কানেকশনও অটোমেটিক অফ হয়ে যাবে। এই জন্য এই ধরনের ইলেকট্রিক কেটলি খুবই নিরাপদ। পুরোপুরি পানি ফোটার পরেই অটোমেটিক সুইচ বন্ধ হয়ে যায়। তো বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানাবেন। আর যারা এখন আমার টেক মিঠু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকের মতো বিদায়, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো সময়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।